আচ্ছা, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভাজা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষাচ্ছি। বন্ধুরা, তোমাদের আমি আগেই বলে দিচ্ছি, এই ফার্স্ট টাইম আমি ব্লগ করছি, একটু ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। আর আমি একা হাতে করছি, তো একটা দিকে ক্যামেরা ধরে একদিকে এক হাতে করছি, তো একটু 19-20 হতে পারে, তো প্লিজ তোমরা ওইটাকে কনসিডার করে ক্ষমা করে দিও। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো, যাতে তোমাদের মতো আমিও একজন হতে পারি। প্লিজ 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 ডু হেল্প মি। তারপর কষে যাক, কষে গিয়ে তারপর নেক্সট স্টেপ আমি জানাচ্ছি।